नमस्कार बंधुरा कृष्णा रान्नाघर भिलेज पेटे अपन सकल के स्वागत हमें चले रान्नार का पासे जमीते अनेक सब्जी होरकम रकम सैजे बस बाँधाकपि तो भाची बाँधाकपि तुले आज के बाँधाकपिर एक रेसिपी अपन साथेर करब तो अपन साथिष निरामिष सब रकम रेसिपि शेयर करी क्योंकि अनेक बंधुरा आज शुद्ध निरामिष रेसिपि पसंद करें तो अने के बोले जो कृष्णार निरामिष रेसिपि दाओ से ही आज के एक निरामिष रेसिपि बनाब बाँधाकपि दिए तो चलो बाँधाकपिटा केटे नहीं आस देखुन एखानटाते मटर गाचे लागानो होयेछे मटर शुटी कराई तो ये मटर शाक तो आमी रान्ना आपनादेर संगे शेयर करेछि मटर शाकेर रान्ना और ये देखुन कचि कचि होयेछे एखोनो मटर शुटी धरेनि जे फुल धरछे एबार आसबे मटर शुटीगुलो धरबे पर एकटु देरी करे एटा लागानो होयेछे ये शाकगुलो दारुण होयेछे ये शाक दिए मटर शाक दिए माछेर झाल ओ जा होय ना ब्यापक लागे ना देरी होये आछे बाँधाकपिटा केटे निये आसि तो ये देखो ये बाँधाकपि लागानो होयेछे बाँधाकपि फुलकपि सब ही आछे तो देखी कौन बाँधाकपि तो बड़ो देखे काटी तो बाँधाकपिगुलो मैं एक बार उठे जा रार पर आर बाँधाकपिगुलो लागानो होयेछिलो तो एखन बाँधाकपि प्रथम जो बाँधाकपिगुलो अनेक बड़ो बड़ो होयेछिलो और एखनेर बाँधाकपिगुलो एकटु साइजटा छोटो किन्तु बेश टाइट होयेछे मैं शक्त हो गेछे बाँधाकपिगुलो बेंधे गेछे तो हमें दुटो काटब ये एक छोटो ये एक बड़ा टाइट हो बेधे से माधा कभी ये काटी एकदम जमी टाटका टाटका बाँधाकपि और पताागुलो नेब ना जो पताागुलो एगुलो रेखे दीजिए एगुलो छागले खा और केटे नी तो एक केटे नहीं ये निरामिष बाँधाकपि तरकारी रुटिर साथे भातेर साथे मुड़ीर साथे मैं सबेर साथे आपनी खेते पारबेन खूब भालो लागे तो माझे माझे आबार बाड़ीते सरु चाकलि बानाई सरु चाकलिर साथे आर बाँधाकपि तरकारी करी झाल झाल आमार शशुर मशाइयेर आबार फेभारिट सरु चाकलि आर बाँधाकपि तरकारी आर किछु चाई ना सेदिन बिराट खुशी तो सुंदर बेधे जे पुरो टाइट देखते छोटो प्रथम कपिटा के भालो करे जल दिए धुए निच्छे निये तारपर काटबो बाँधाकपिटा एत सुंदर बेधेछे ना माने देखते छोटो एत बड़ो ना एरम देखते छोटो किन्तु देखुन कुचिए कतटा हलो एकटा बाँधाकपिते आमार हये जाबे आमि तो भेबेछिलाम हबे ना ओइजन्य दुटो तुलेछिलाम एखन देखछि एकटाई हये जाबे तो आमि एकटा बाँधाकपि कुचिए निलाम एई देखुन बाँधाकपिटा ठीक एरकम छोटो छोटो करे कुचिए निते हबे एखाने आलू नियेछे एकदम नतून आलू तो नतून आलू खोला छाड़ाते होले बोटिर पिछन दिके एकटुखानी एरकम भावे घोषले देखुन खोसाटा उठे आसे कारण एई समय खोसाटा प्रचुर पतला थाके तो नतून आलू शुधु एरकम भावे घोषे निलेई हबे
এখন উনানটা ধরিয়ে নি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলুটাকে একটু ভেজে নিই। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আজকে আমি যেভাবে বাঁধাকপিটা রান্না করে দেখাবো এইভাবে একবার বাড়িতে বানাবেন, দেখবেন ভীষণ ভালো হয় খেতে। মানে নিরামিষ বলে বুঝতেই পারবে না যে নিরামিষ রান্না হয়েছে। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিচ্ছি গোটা জিরে, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুঁচি। টমেটোটা একটু ভাজা হলে দিয়ে দিচ্ছি এক চামচ আদার কাঁচা লঙ্কা বাটা। একটু লবণ দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা ভাজা হলে এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, অল্প দিচ্ছি একটু জিরের গুঁড়ো হাফ চামচ মতো, আর দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ। যেহেতু নিরামিষ রান্না তাই এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু জল দিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি। অনেকে বাঁধাকপি একটুখানি নুন দিয়ে ভাপিয়ে নেয়, কিন্তু জমির টাটকা একদম বাঁধাকপি একে নুন দিয়ে ভাপানোর কোনো দরকার নেই। কেউ যদি মনে করেন যে বাঁধাকপিটা একটুখানি নুন দিয়ে ভাপিয়ে নেবেন তো নিতে পারেন, কিন্তু আমি নিই না, কারণ সিজনে টাটকা বাঁধাকপি তো এটা ভাপানোর দরকার নেই। যখন অফ সিজনে যে বাঁধাকপিগুলো হয় তখন কিন্তু একটু ভাপিয়ে নেওয়ার দরকার পড়ে, কারণ তখন বাঁধাকপিগুলো মানে সিদ্ধ হতে চায় না, কিন্তু এখন এর বাঁধাকপি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে এতেই রান্নাটা হয়ে যাবে, আলাদা করে কোনো জল দিতে লাগবে না। তো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন হালকা আঁচে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর কপি থেকে দেখুন আস্তে আস্তে জল বেরোতে শুরু করেছে।
কপি থেকে যে জলটা বেরোচ্ছে এতে কিন্তু কপিটা সিদ্ধ হয়ে যাবে, কপি আলু সবকিছু সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দিতে লাগবে না। কপিতে জল না দিলে না কপির টেস্ট কিন্তু একটা আলাদা হয়। আর এই দেখুন কপির যে সবুজ মানে অংশটা, মানে কপির যে সবুজ কালারটা দেখুন, পুরো সবুজ কালারটাই রয়েছে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে, আর একদম অল্প আঁচে আস্তে আস্তে। তো দেখুন কপি আলু সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে আর কপিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা যদি কেউ পছন্দ না করেন তাহলে দেবেন না, বাদ দিয়ে দেবেন। আর কেউ যদি মনে করেন যে একটু ঘি দেবেন, তো নামানোর আগে একটু ঘিও দিতে পারেন। তো আমি আর ঘিটা দিচ্ছি না, এখন নামিয়ে নিচ্ছি। আমার সব ভাই বো ভাইজিরা বসে পড়েছে, আর আজকে রান্নাটা করতে করতে না দুপুরের পর থেকে রান্নাটা শুরু করেছিলাম, তো রান্নাটা করতে করতে বিকেল হয়ে গেছে, ওই জন্য আর কোনো ভাতের আইটেম না, আজকে মুড়ির আইটেম। তো ওরা বললো আমরা মুড়ি দিয়ে খাবো তরকারিটা, ঠিক আছে তাই। আর এই যে আমার একটা পচকে পচকে একটা ভাইজি চলে এসছে, ওর ঘুমাচ্ছিল, যেই শুনেছে যে পিসিমণি এসেছে রান্না করছে, যে ঘুম থেকে উঠে চলে এসেছে। দিয়া ও দিয়া কি রে মুখটা তোল, শুকনো মুড়ি খেতে শুরু করে দিচ্ছে তরকারি দিয়ে খায়। লক্ষ্মী দেখি থালাটা, দেখি লক্ষ্মীর থালাটা দেখি, লক্ষ্মীকে মেখে দেবো আমি। দিয়া একটু তরকারি, কি বলছিস লক্ষ্মী বলো, মাখকে দেবো? আচ্ছা মাখকে দিচ্ছি দাও। জয়বাবু একদম মাথা হেঁট করে খাচ্ছে না, জয় দাদা মাথা হেঁট করে খাচ্ছে না লক্ষ্মী? হ্যাঁ লক্ষ্মী ভালো, লক্ষ্মী হ্যাঁ বলো, হ্যাঁ পিসি রান্না করেছে, পিসি রান্না করেছে, খেয়ে নাও। এটা হচ্ছে বর্ণিতার বেস্ট ফ্রেন্ড, মানে বর্ণিতা এর থেকে এক মাসের বড় আর এ এক মাসের ছোট। বর্ণিতা হয়েছিল আষাঢ় মাসের 6 তারিখে আর এ হয়েছে শ্রাবণ মাসের 6 তারিখে, পুরো এক মাসের ছোট বড় এরা। আর বর্ণিতা এলে একে ছাড়া থাকবে না, বাপরে বাপ, এলে মানে আসার সাথে সাথে মামার বাড়িতে আসার সাথে সাথে দিয়া, দিয়া কোথায় গেল, দিয়ার সঙ্গে খেলা শুরু করে দিল। যতদিন থাকবে দিয়া, দিয়াকে ছাড়বে না, মানে খায় খেতে শুতে স্নান করতে সব সময় দিয়া, দিয়ার পিছু ছাড়বে না। আর দিয়াও তাই আজকে যেই আমি এসেছি বলছে পিসিমণি তুই বর্ণিতাকে নিয়ে আসনি, আমি না তো স্কুল খুলেছে ওই জন্য আনিনি, ও খুঁজছে। ও লক্ষ্মী কেমন হয়েছে তরকারিটা? ভালো হয়েছে, ভালো লাগছে খেতে, খাও। কি দেবো বলো? আলু নেবে? আনো। জয় তরকারি দেবে একটু, অল্প করে দাও, অল্প করে। জয় মুড়ি শেষ, একটু মুড়ি নেবে নাকি? জয় না আনো, পেট ভরে গেছে, বিকেলে টিফিন হয়ে গেল। পিসি তরকারিটা ভালো হয়েছে, রাত্রিবেলা খাবো তো? হ্যাঁ খাবার থাকে, রাত্রিবেলা মুড়ি দিয়ে খাবো। ঠিক আছে মাসি, আমাকে একটু রাত্রে তরকারি দেবে। আচ্ছা ঠিক আছে, রুটি দিয়ে খাবি? বাবা সবাই কি ভালো লেগেছে তরকারিটা, বলছে আবার রাত্রে মুড়ি দিয়ে খাবো ওরা দুজনে, এ আবার বলে রাত্রে রুটি দিয়ে খাবো। আচ্ছা আছে তো, সবাইকে দেবো। আর লক্ষ্মী কি দেখাবে? লক্ষ্মী তুমিও রুটি দিয়ে খাবে? ও বাবা লক্ষ্মীও রুটি দিয়ে খাবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার এই ছোটো ছোটো ভাই বো ভাজিদের তো ভালোই লেগেছে, একদম হালকা ঝাল দিয়ে করেছি কাঁচা লঙ্কা ঝালে, আর সামান্য তো একটুখানি আমি গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। আর দেখুন লক্ষ্মীও খাচ্ছে আনন্দ করে। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একদম সিম্পলের ওপরে একটা রান্না আজকে দেখালাম। আবারও নেক্সট ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন, নমস্কার। টাটা লক্ষ্মী, টাটা করে দাও। টাটা।